হাই ফ্রেন্ডস, ওয়েলকাম করছি আজকের একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ সকল ব্র্যান্ড নিউ টয়েস চলে আসলো ইতিমধ্যে আমাদের হাতে, তাই আর দেরি না করে তোমাদের সামনে নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ভেহিকলস টয়েস আছে, খুবই সুন্দর লরি, কার, কনস্ট্রাকশন ভেহিকলস, বেকো, সুপার বাস, প্রাইভেট জেট কার, ওয়াও, খুবই সুন্দর সুন্দর ভেহিকলস আছে। তো চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। প্রথমেই আমরা একটি মিনি ভেহিকলস দিয়ে শুরু করব। ওয়াও, একটি সুন্দর ভেহিকলস তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ। এটি কিন্তু খুবই সুন্দর এবং রাজকীয় স্টাইলে বানানো হয়েছে। ওয়াও, কত সুন্দর এই ভেহিকলসটি, দেখো কত সুন্দর। এর স্পিডটি কিন্তু খুবই জোর, খুবই জোরে এই গাড়িটি ঘোরে। ওয়াও, তো আমি এটা তোমাদেরকে চালিয়ে দেখালাম, দেখেছো কত সুন্দর করে এটি চলে, এর স্পিডটিও খুবই হাই। ওয়াও, খুবই সুন্দর দেখতে এই ভেহিকলসটি। এটা আমরা এখন দেখে ফেললাম, এটা আমরা এখন রেখে দিব, তারপরে অন্যগুলো দেখা যাক। ও, এর নিচের অংশটি দেখো। ওয়াও, হোয়াট এ নাইস লুকিং, খুবই সুন্দর একটি লুক দিচ্ছে এর নিচের অংশটি। খুবই টেকসই এই টয়েসটি, খুবই সুন্দর। এর হুইলসগুলো নীল কালারের। ওয়াও, অসাম। তো এটি আমরা এখন দেখে ফেললাম, এটি আমরা রেখে দিব এইখানে, তারপরে অন্য টয়েসগুলো দেখা যাক। তারপর আমরা এইটা নিই। ওয়াও, সুন্দর একটি বাস আমরা দেখতে পাচ্ছি। এর হুইলসগুলো কিন্তু দারুণ। ওয়াও, নিচের অংশটিও দেখো কত সুন্দর করে বানানো হয়েছে এই বাসটি। এর স্পিডটিও কিন্তু অনেক দ্রুত, এটি অনেক দ্রুত গতিতে ঘুরে, চলে। ওয়াও, এর লুকটি দেখো বাসের। ওয়াও, কত সুন্দর, সুপার একটি বাস। এটি হচ্ছে পিছনের অংশ, এইভাবে দেখলে আরো সুন্দর লাগে বাসটি দেখতে। ওয়াও, একটি সুপার বাস আমরা দেখতে পেলাম। তো এটিও আমরা এখন রেখে দিব, এটা আমাদের দেখা শেষ। এটা আমরা এখানে রেখে দেই, তারপরে আমরা নেক্সটে চলে যাই। ওইখানে আছে একটি সুন্দর লাল টুকটুকে একটি প্রাইভেট কার আমরা দেখতে পাচ্ছি। ওয়াও, হোয়াট এ নাইস প্রাইভেট কার, খুবই সুন্দর এই কারটি। এটিও কিন্তু খুবই জোরে ঘুরে। ওয়াও, ক্র্যাশ হয়ে গেল। এটিও খুব জোরে ঘুরে। ওয়াও, খুব সুন্দর একটি লুক দিচ্ছে টয়েসটি। এটি একটি প্রাইভেট কার, BMW কার। ওয়াও, এটি আমরা দেখে ফেললাম, খুবই সুন্দর কারটি। সামনে থেকে দেখলে কত সুন্দর লাগে, দেখো। ওয়াও, অসাম। তো এইটি আমরা আনবক্স করে ফেললাম, এটা আমরা রেখে দিব। তারপর এইখানে আছে একটি বেকো কার, সুপার পাওয়ারের বেকো কার। ওয়াও, অরেঞ্জ কালারের এই কারটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, কত সুন্দর লুক দিচ্ছে এটি। ওয়াও, এর হুইলসগুলো খুবই সুন্দর, লাল এবং কালো রঙের।
ওয়াও, কত চকচকে করছে এই টয়েসটি, খুবই সুন্দর, এক ব্র্যান্ড নিউ কার তোমরা দেখতে পাচ্ছ। এটিও আমরা রিভিউ করে ফেললাম। ওয়াও, এর একটি বিশেষত্ব হচ্ছে এটি চারদিকে ঘুরে। ওয়াও, কত সুন্দর। এটি একটি কনস্ট্রাকশন কার। ওয়াও, গাড়িটি কিন্তু খুবই নতুন। এটি আমরা আনবক্স করে ফেললাম, এটা আমরা রেখে দিই এই পাশে। তারপর আমাদের কাছে আছে এই হলুদ রঙের বাসটি। এটিও দেখতে কিন্তু খুবই সুন্দর একটি বাস। ওয়াও, কি গ্লেজ মারছে টয়েসটিতে, খুবই সুন্দর একটি টয়েস তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। সুপার বাস, ওয়াও, এটিও খুবই সুন্দর একটি বাস। এটি সম্পূর্ণ হলুদ রঙের বাসটি, নিচের অংশটিও খুবই সুন্দর, কালো রং করা হয়েছে। এর হুইলসগুলো খুবই সুন্দর। ওয়াও, এটাও আমরা রেখে দিই। তারপরে এইখানে আছে একটি ট্রাক। ওয়াও, হলুদ রঙের একটি ট্রাক আমরা দেখতে পাচ্ছি। এই ট্রাকটিও খুবই সুন্দর, সম্পূর্ণ নিউ একটি ট্রাক। ওয়াও, এটি একটি লরি ট্রাক, এটা আমরা দেখে ফেললাম। এই ট্রাকটিতে 6টি হুইলস দেওয়া আছে। এটি আমরা দেখে ফেললাম, আমরা এখন এটা রেখে দিব। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। টাটা।